Hello everyone. Assalamu alaikum. Welcome to our another online class. This is Syed Niyaz Mahmud, lecturer in English. How are you everyone? Hope you all are very fine by the grace of Almighty Allah. Today I will discuss a board question of sentence connector. Dear students, তোমরা লক্ষ্য করেছো আমি বোর্ডে লিখেছি ঢাকা বোর্ড 2019। আজকে এই কানেক্টর নিয়ে আমি আলোচনা করব। আশা করি তোমরা সবাই তোমাদের যে বই আছে সেই বই এবং খাতা কলম নিয়ে অনলাইন ক্লাসটি দেখবে এবং আমি যে আলোচনা করব সেই আলোচনাটি খুব মনোযোগ সহকারে শুনবে। আমরা জানি সেন্টেন্স কানেক্টর সেন্টেন্সের অর্থের সাথে মিল রেখে কানেক্টরগুলো ইউজ করতে হয় এবং খুব মনোযোগ সহকারে আমাদের আগেই পড়ে নিতে হবে। চলো আমরা শুরু করি। Trees are a vital part of our environment. কি বলেছে? ট্রিজ মানে গাছ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। They bear a great impact on the climate. বলেছে গাছ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। মূলত গাছ আমাদের জলবায়ুতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। তো মূলত বা কোনো জোর দিয়ে বোঝালে আমরা সবাই জানি সেখানে আমরা কি ব্যবহার করি? ইনফ্যাক্ট। তাহলে আমরা এখানে লিখতে পারি in fact they bear a great impact on the climate. Students, B number দেখো, dash we are not kind and careful about them. এরপরে বলেছে যে আমরা দয়ালু নয় এবং তাদের প্রতি যত্নশীল নয়। তাহলে প্রথম লাইনে বলেছে যে গাছ আমাদের জলবায়ুর উপরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং গাছ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার মানে এখানে বলেছে বিপরীত, যা গাছ আমাদের উপকারী কিন্তু আমরা আসলে গাছের প্রতি সদয় নয় এবং যত্নশীল নয়। তাহলে এটা বিপরীত। তো আমরা সবাই জানি যে বিপরীত অর্থবোধক হিসাবে আমরা কি ব্যবহার করবো? বাট। কিন্তু বাট উই আর নট কাইন্ড অ্যান্ড কেয়ারফুল অ্যাবাউট দেম। দেশ উই ডিস্ট্রয় ট্রিজ অ্যাট র্যান্ডম। বলেছে যে আমরা তো গাছের প্রতি যত্নশীল নই, বরং আমরা কি করি? উই ডিস্ট্রয় ট্রিজ অ্যাট র্যান্ডম, বরং আমরা বেপরোয়াভাবে গাছ কাটি। তাহলে আমরা এখানে বলতে পারি কি? বরং মানে কি? রাদার উই ডিস্ট্রয় ট্রিজ অ্যাট র্যান্ডম, বরং আমরা কি করি? বেপরোয়াভাবে গাছ ধ্বংস করি। দেশ one day the country will bear the consequence of greenhouse effect. এখন আমরা যে ব্যবহারভাবে গাছ কাটি এর ফলে কি করবে সেটা বলেছে যে একদিন আমাদের দেশ এই গ্রিনহাউস ফলের প্রভাব বহন করবে। তাহলে এটা যদি ফলাফল বলেছে তাহলে আমরা কি বলতে পারি? অ্যাজ এ রেজাল্ট। ফলে অ্যাজ এ রেজাল্ট। এরপর এই নাম্বার কি লিখেছে? দেশ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। এখন গাছের কথা শেষ, তারপরে আমরা আবার নতুন একটা কথা বলেছি যে আমাদের দেশ হলো একটি কৃষিভিত্তিক দেশ। এরপর হচ্ছে আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন ইট, আমাদের অর্থনীতি এর উপরে নির্ভরশীল। তাহলে এখানে আমরা দেশের কথা বলেছি যে যেহেতু আমাদের দেশ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি, যেহেতু আমাদের দেশ কি কৃষি প্রধান, তাহলে আমরা সবাই জানি যেহেতু জানতে বাকি শুরুতে অ্যাজ অথবা সিন্স বসে। As ours is an agricultural country, our economy depends on it. যেহেতু আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, আমাদের অর্থনীতি এর উপরে নির্ভরশীল। Desh trees play a vital role on our climate. বলেছি কি? গাছপালা আমাদের জলবায়ুর উপরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এখানেও আমরা গাছের উপরই গুরুত্ব দিয়েছি। তাহলে আমরা কিছু তথ্য আগে দিয়েছি,
এখন নতুন আরো কিছু তথ্য আমরা ব্যবহার করতেছি, তাহলে আমরা কি বলতে পারি যে তাছাড়াও। তো তাছাড়াও ইংরেজি কি? বিসাইডস। Besides, trees play a vital role on our climate. তাছাড়াও গাছ আমাদের জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Dash trees keep soil strong. এরপরে বলেছি কি? যে গাছ আমাদের মাটিকে শক্তিশালী করে। এরপরে বলেছে dash trees save us from flood. তারপরে কি বলছে যে গাছ আমাদেরকে বন্যার হাত থেকে রক্ষা করে। গাছ আমাদেরকে বন্যার হাত থেকে রক্ষা করে। এরপরে বলেছে dash trees provide us timber. যে গাছ আমাদেরকে কি দেয়? কাঠ দেয়। এরপর হচ্ছে dash trees are our best friends. যে গাছ আমাদের ভালো বন্ধু। তাহলে আমরা এখানে খেয়াল করে দেখো স্টুডেন্টস, যে গাছের উপকারিতা সম্পর্কে আসলে কয়েকটি কথা ধারাবাহিকভাবে বলেছি। তো আমরা যে ক্লাসে সেন্টেন্স কানেক্টর নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আমরা কনসিকুয়েন্স বা ধারাবাহিকতা বোঝানোর জন্য যদি কোনো গুণাবলী সিরিয়ালে একটা পর একটা বলা থাকে, আমরা তখন শিখেছিলাম যে ফার্স্টলি, সেকেন্ডলি, দেন, নেক্সট, আফটার এগুলো ব্যবহার করতে পারি। তো এখানে যেহেতু বলেছে যে বিসাইড, তাছাড়াও ট্রিজ প্লে ভাইটাল রোল অন আওয়ার ক্লাইমেট, যে গাছ আমাদের পরিবেশের উপরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরেই বলেছে যে গাছ কি করে? ট্রিজ কিপ সয়েল স্ট্রং। গাছগুলো কি করে? আমাদের মাটিকে শক্তিশালী রাখে। তাহলে আমরা বলতে পারি ফার্স্টলি ট্রিজ কিপ সয়েল স্ট্রং। প্রথমত গাছ আমাদের মাটিকে শক্তিশালী রাখে। তারপরে আমরা বলতে পারি সেকেন্ডলি ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড। দ্বিতীয়ত গাছ আমাদেরকে বন্যার হাত থেকে রক্ষা করতে পারে। এরপরে ট্রিজ প্রোভাইড আস টিম্বার। গাছ আমাদেরকে কি করে? কাঠ দিয়ে থাকে। আমরা এখানে থার্ডলি বলতে পারি, থার্ডলি না বলে আমরা এখানে মোরওভার বলি, অধিকন্তু মোরওভার ট্রিজ প্রোভাইড আস টিম্বার। গাছ আমাদেরকে কাঠ দিয়ে থাকে। সবকিছু বলার পরে গাছের যে ধারাবাহিক উপকারিতাগুলো সেগুলো আমরা ধারাবাহিকভাবে বললাম। এরপরে ফিনিশিং এ এসে আমরা শেষে বলছি ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ড। গাছ আমাদের ভালো বন্ধু। তাহলে বুঝাই যায় যে আমরা গাছের উপকারিতা সম্পর্কে বলার পরে এখন গাছ আমাদের কি সেটা ফিনিশিং টানতেছি। তো সেখানে আমরা নর্মালি জানি যে ফলে বা ফলাফল স্বরূপ কি সেটাই আমরা বুঝাই। সেক্ষেত্রে আমরা কি বসাতে পারি? সো বসাতে পারি, অ্যাজ এ রেজাল্ট বসাতে পারি, দাস বসাতে পারি। ক্লিয়ার সবাই? তাহলে আমরা এখানে লিখি সো ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস। সুতরাং গাছগুলো হলো আমাদের ভালো বন্ধু। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে আমার ক্লাসটি শুনেছো এবং ক্লাসটি বুঝতে পেরেছো। আমি তোমাদের বোঝার সুবিধার্থে শুরু থেকে আরেকবার বরাবরের মধ্যেই আরো একবার রিপিট করতেছি, যাতে তোমরা ABCDEFGHIJ পর্যন্ত সবগুলো উত্তর ক্লিয়ারলি বুঝতে পারো এবং তোমরা খাতায় লিখেছো আমি আশা করি সেখানে মিলিয়ে নিতে পারো। কিছু ক্ষেত্রে যেমন অ্যাজ এ রেজাল্ট এখানে না বসিয়ে তোমরা সো বসাতে পারো, এখানে সো না বসিয়ে অ্যাজ এ রেজাল্ট বসাতে পারো, দেয়ারফর বসাতে পারো। সেরকম কি কি বিকল্প উত্তর আছে সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে কোন ক্লাস তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানাবে, আমি প্রত্যাশা করি। ওকে, আমি আরো একবার পুরোটা বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, খেয়াল করে দেখো। Trees are a vital part of our environment. In fact, they bear a great impact on the climate. But এখানে বিপরীত অর্থ বুঝিয়েছে জন্য আমরা কি ব্যবহার করলাম? But we are not kind and careful about them. Rather, we destroy trees at random. আমরা ব্যাপকভাবে গাছ কাটি, এর ফলে কি হয়? As a result, one day the country will bear the consequence of greenhouse effect. As যেহেতু ours is an agricultural country, our economy depends on it. যেহেতু আমাদের দেশ কৃষিভিত্তিক, কৃষি প্রধান দেশ, সুতরাং আমাদের অর্থনীতি এর উপরে নির্ভরশীল। Besides, trees play a vital role on our climate. Firstly, trees
keep soil strong. Secondly, trees save us from flood. Moreover, trees provide us timber, so trees are our best friends. Dear students, আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো এবং বুঝতে পেরেছো। তোমাদেরকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ, এবং পরবর্তী ক্লাসে সেন্টেন্স কানেক্টরের কোন টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা আমাকে কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।